আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সকল, এই যে আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত ভাইরাল হচ্ছে। এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের মধ্যে বসে থাকা একজন মুসলিম মহিলা এবং তার পাশে একজন হিন্দু মহিলা এবং তার পরিবার। তাদের পাশে সেই মুসলিম মহিলা ট্রেনের মধ্যে বসে থেকে আল্লাহ তাআলা স্মরণে কোরআন মাজিদ নিয়ে গেছে এবং সেখানে কোরআন তেলাওয়াত করছে। কিন্তু তার পাশেই দেখুন একটা হিন্দু মহিলা বসে আছে, সে তার গল্প গুজবের মধ্যে মেতে আছে। কিন্তু সে মুসলিম মহিলা, সে আল্লাহর ধ্যানে কোরআন তেলাওয়াত করছে। কোনো এক ভাই এই ভিডিওটা রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছেন। এখানে যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে একজন হিন্দু মহিলা এবং একজন মুসলিম মহিলা পাশাপাশি থেকেও মুসলিম মহিলা তার কর্তব্য ভুলে যায়নি, কোরআনের ওপর মহাব্বত রেখে কোরআন তেলাওয়াত করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে জাতি ভাই ধর্ম সবাই মিলেমিশে থেকে কারো ওপর হিংসা না করে বেঁচে থাকব। এটা একটা সৌন্দর্য যে আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলেমিশে থেকে এই দেশে শান্তি বজায় রাখি। তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে, যেখানে একই সিটে বসে থাকা হিন্দু এবং মুসলিম তারা দুইজনের ধর্মকে পালন করে চলেছে। তো ভাই সকল, আপনারা এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরের ভিডিওতে।